আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার আলোচনা শুরু করছি। আজকে আমার আলোচনা বিষয় হলো সর্দি কাশি নিয়ে। আমার এক ভাই, ফেসবুক ভাই, তিনি সর্দি কাশির উপর এবং সর্দি কাশি হলে অনেকে সাথে সাথে ওষুধ সেবন করে ফেলে, সর্দি কাশি প্লাস ওষুধ সেবন ইত্যাদি বিষয়ে কিছু আলোচনা করার জন্য আমাকে পরামর্শ দিয়েছেন। তাই আমি সর্দি কাশি নিয়ে ছোট্ট পরিসরে কিছু আলোচনার প্রয়াস ব্যক্ত করলাম। সর্দি কাশি বা কফ কোল্ড হলো ভাইরাস গঠিত সংক্রামক রোগের উপসর্গ বা সিমটম। সর্দি কাশি জ্বর এরা কিন্তু সাধারণত রোগের উপসর্গ। এগুলি হলে দেহের মধ্যে একটা রোগ সৃষ্টি হচ্ছে এই ধরনের একটা আভাস পাওয়া যায়। তবে সর্দি কাশি সাধারণত ভাইরাস গঠিত সংক্রামক রোগের উপসর্গ বা সিমটম। যে ভাইরাসের কারণে সর্দি কাশি হয় সেই ভাইরাসের সংখ্যা প্রায় 2000-এরও বেশি। তার মধ্যে রাইনো ভাইরাস বা নাসা ভাইরাস এর জন্য বেশি সর্দি কাশি হয়। তো ভাইরাস গঠিত সংক্রমণের ফলে যে সর্দি কাশি হয় সেটা কোনো ভয়ানক না, মারাত্মক না। সেটা আস্তে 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 5 দিন, 7 দিন, 10 দিনের ভিতরেই সেই সর্দি কাশিটা দূরীভূত হয়ে যায়। অর্থাৎ ভাইরাস দ্বারা আক্রান্ত হলে যে সর্দি কাশি হয় সেটা আস্তে আস্তে ডে বাই ডে আস্তে আস্তে হ্রাস পায়। কিন্তু বৃদ্ধি পায় না। ভাইরাসের মধ্যে অনেক জটিল ভাইরাস আছে, সেইগুলো দিয়ে যদি সংক্রামক হয় তো সেটা ভিন্ন বিষয়। ব্যাকটেরিয়ার মাধ্যমেও সর্দি কাশি হয়, সেটাও ভিন্ন বিষয়। সাধারণ ভাইরাসজনিত যে সর্দি কাশি সেটা সাধারণত 5-7 দিনের ভিতরেই সেটা আরোগ্য হয়, কিউর হয়ে যায়। এমনি কিউর হয়ে যায়, কোনো ওষুধ সেবন করতে হয় না। এখন সর্দি কাশি যদি অনবরত সর্দি পড়তে থাকে, রাইনোরিয়া, নাক দিয়ে পানি পড়তে থাকে, বা নাক দিয়ে কখনো কখনো নেজাল স্টাফনেস বা নেজাল অবস্ট্রাকশন, নাক অবরুদ্ধ হয়ে যেতে যায়, তারপরে গলা ব্যথা করে, তারপরে ভার্টিগো বা হেডেক, মাথা ঘোরাতে পারে, মাথা ব্যথা করতে পারে, এমনকি জ্বর আসতে পারে। সেই ক্ষেত্রে যদি জ্বর আসে, সেই ক্ষেত্রে আমাদের যে হাইপোথ্যালামাস একটা থার্মাল পয়েন্ট আছে, জ্বর আসলে সেই থার্মাল পয়েন্টকে কন্ট্রোল করার জন্য কিছু নাপা প্যারাসিটামল ট্যাবলেট সেবন করা যেতে পারে। আর যদি গলা ব্যথা করে তাহলে অনেক সময় আইবুপ্রোফেন ট্যাবলেটও সেবন করা যেতে পারে। এখন সর্দি কাশি হলেই কি ওষুধ সেবন করা লাগবে? না। সর্দি কাশি যদি সাধারণ ভাইরাসের আক্রান্তের ফলে সর্দি কাশি হয় সেটা এত প্রবল হবে না, ডে বাই ডে একটু হ্রাসের দিকে যাবে, কমতির দিকে যাবে। সেই ক্ষেত্রে যদি মাথা ব্যথা বা ভার্টিগো বা জ্বর বা গলা ব্যথা না থাকে তাহলে সাধারণত তেমন কোনো ওষুধ সেবন করার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আপনি করতে পারেন মেন্থল বাষ্প ইনহেল করতে পারেন। মেন্থল বাষ্প গরম পানিতে দিয়ে সেটা টানতে পারেন, বা একটু কুসুম গরম পানি পান করলে যদি ভালো লাগে সেটা করতে পারেন, বা কারো যদি ঠান্ডা পানি ব্যবহার করলে ভালো লাগে সেটাও করতে পারেন। তবে সর্দি কাশির রোগী অ্যালার্জেনের থেকে দূরে থাকতে হবে। অ্যালার্জেন হচ্ছে ধুলোবালি থেকে দূরে থাকতে হবে, লতা পাতা থেকে দূরে থাকতে হবে, বিভিন্ন ডাস্ট থেকে দূরে থাকতে হবে, তারপরে চিংড়ি, ইলিশ, গরুর মাংস, হাঁসের ডিম, বিভিন্ন এগুলি থেকেও সাময়িক বিরত থাকতে হবে। তারপরে যদি সর্দি কাশি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, 5-7 দিন চলে গেছে, বৃদ্ধি পাচ্ছে, জ্বরের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, তাহলে কিন্তু একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে প্রপার ডায়াগনোসিস করতে হবে। ব্লাড টেস্ট করতে হতে পারে, লিভার পরীক্ষা করা লাগতে পারে, সিবিসি পরীক্ষা করা লাগতে পারে। প্রপার ডায়াগনোসিস করতে হবে কেন সর্দি কাশি হচ্ছে, কমতেছে না, জ্বর কমতেছে না, নাপা বা প্যারাসিটামল বা আইবুপ্রোফেন সেবন করার পরও ব্যথা কমতেছে না, হেডেক কমতেছে না, ভার্টিগো কমতেছে না, দিন দিন জটিল পরিস্থিতির দিকে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ডায়াগনোসিস করতে হবে কী কারণে হচ্ছে। আমি আগেই বলেছি সর্দি কাশি জ্বর কোনো রোগ নয়, রোগের উপসর্গ। সাধারণ ভাইরাস গঠিত রোগ হলে সেটা 5-7 দিনের ভিতরে এমনি অটোমেটিকই চলে যাবে। সর্দি কাশি হচ্ছে
আপার রেসপিরেটরি ট্র্যাক্টের রোগ, অর্থাৎ শ্বাসতন্ত্রের রোগ, শ্বাসতন্ত্রের উপরের অংশের রোগ, যেমন নাজাল ক্যাভিটি, নাসাগহ্বর, নাসাপথ, তারপরে গলবিল বা ফেরিংস বা লেরিংস, এই শ্বাসতন্ত্রের এই উপরের অংশগুলোতেই সাধারণত ভাইরাসটা আক্রমণ করে। আর সেই ভাইরাসটা আক্রমণ করার পর সেই স্থানের প্রতিরক্ষা ব্যবস্থাপনা বা প্রতিরক্ষা তন্ত্র সেই ভাইরাসটা আক্রমণকে প্রতিহত করে, প্রতিক্রিয়া করে, সেই প্রতিক্রিয়া স্বরূপ কিছু স্ল্যামা, কিছু মিউকাস নাক দিয়ে মুখ দিয়ে বের হয়। সেটার সাথে হেডেক থাকতে পারে, বাটিকও থাকতে পারে, এমনকি জ্বরও থাকতে পারে। সেই ক্ষেত্রে নাফা বা প্যারাসিটামল সেবন করা দোষের কিছু না। আর সেই ক্ষেত্রে আরেকটা জিনিস সেবন করতে পারেন, জিঙ্ক ট্যাবলেট এবং ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড, সেটাও ব্যবহার করতে পারেন। তারপর 4-5 দিনের ভেতর যদি আপনার এই সিমটম যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ডায়াগনোসিস করতে হবে কী কারণে সর্দি কাশি হচ্ছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।